হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমি বান বানাইছি চুলাতে, ওভেন ছাড়া। খুবই সুন্দর হয়েছে। দেখুন আমি বাংলাদেশি স্টাইলে বানাইছি, ছোট ছোট না, এমনি জয়েন করে বানাইছি আমি সবগুলো একসাথে। দেখুন খুবই মজার একটা হাতে বানানো বান। দেখুন চুলাতে, আমি ওভেন ছাড়া বানাইছি। খুব সুন্দর একটা কালারও হয়। এই প্রথম বানাইছি। রেসিপিটা আরেকদিন ফুল রেসিপি দেখাবো। সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন টিপ দিয়ে রাখবেন। মুর্শিদা কুকিং হাউস ফুল ভিডিও যাবে। দেখুন খুবই সুন্দর হয়েছে আমার বানটা, খুবই সফট হয়েছে। দেখুন এই যে ভিতরে কেমন হয়েছে, এই যে খুব সুন্দর, খুব মজা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। খুবই সুন্দর পাউরুটির মতো। দেখুন, আল্লাহ হাফেজ।